Hey, hello everyone. Welcome to AdvanTEK BD. AdvanTEK BD এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটি সার্কিট, সেটা হচ্ছে যে ফায়ার অ্যালার্ম সার্কিট। তো চলুন দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা চারতলা বিশিষ্ট একটি ভবনের ফায়ার অ্যালার্ম সার্কিটটা বা সিস্টেমটা তৈরি করেছি এখানে। তো এই সিস্টেমের জন্য আমরা যেহেতু চারতলা ভবনের সিস্টেমটা তৈরি করছি, সেজন্য আমরা এখানে চারতলার জন্য চারটা সুইচ নিয়েছি, যেগুলো পুশ সুইচ। আমরা এর পাশাপাশি প্রত্যেকটা সুইচের জন্য একটা করে রিলে নিয়েছি, আমরা ম্যাগনেটিক রিলে, এবং এই প্রত্যেকটা ম্যাগনেটিক রিলে দিয়ে আমরা একটা করে অ্যালার্ম কানেকশন করেছি। এবং কি এই প্রত্যেকটা সুইচ দিয়ে আমরা একটা আরেকটা আউটপুটের সাথে সংযোগ করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যাতে যে কোনো তলাতে আগুন লাগলে বা কোনো সমস্যা হলে সেই তলাতে যদি আপনি সুইচটা প্রেস করেন তাহলে সব তলাতে অ্যালার্ম হবে। তো চলুন কিভাবে এটা কাজ করে দেখা যায়। দেখেন এখানে আমি ফার্স্ট ফ্লোরে, মনে করেন আমার ফার্স্ট ফ্লোরে আগুন লেগেছে, তাহলে আমি ফার্স্ট ফ্লোরে যদি সুইচটা প্রেস করি তাহলে কিন্তু আমাদের সবতলাতেই অ্যালার্ম বাজতেছে এবং চারতলা সবাই বুঝবে যে এই পুরো বিল্ডিংটাতে কোথাও না কোথাও আগুন লেগেছে। এবার আমরা যদি থার্ড ফ্লোরে মনে করি থার্ড ফ্লোরে আগুন লেগেছে, তাহলে থার্ড ফ্লোরে যদি প্রেস করি তাহলে দেখতেছি আমাদের প্রত্যেকটা অ্যালার্ম এখানে বাজতেছে। ঠিক আছে, তো এইভাবে এই সার্কিটটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এটা দিয়ে 10 তলা 20 তলা যদি যত ইচ্ছা তত বেশি অ্যালার্ম এবং সুইচের মাধ্যমে এই সার্কিটটাকে বড় করতে পারেন বা বৃদ্ধি করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আমরা নতুন আরো ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। পরবর্তীতে আরো নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।